ঘটনাটা কি ঘটে? আজ বাড়িতে ছিলাম আমরা, তখন বেশ শুনতে পেলাম কি একটি মানুষ ট্রেনে নিচে এসে মারা গিয়েছেন। তো পরে আমরা এসে দেখলাম সত্যি কেটে ঘর আলাদা আর বডিটা একদম ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে। বাস এইটুকুই দেখেছিলাম। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ অনেক দিন থেকে চাওয়ার আছে ফ্লাইওভারের জন্য। আপনার কি মনে হয় ফ্লাইওভার থাকলে কি ঘটনাটা ঘটতো না? হ্যাঁ, অধিকারী দীর্ঘদিন ধরে বঞ্চিত আছে। আর অধিকারী অপোজিট সাইড যেটা দেখেছেন স্টেশনের অপোজিট, এখানটা রবিবার আর বৃহস্পতিবার বিরাট বড় হাট বসে, যেদিন হাজার হাজার মানুষ এই পার থেকে ওইবার হয়। এই ক্ষেত্রে রেলওয়ে কর্তৃপক্ষর কাছে আমরা আবেদন করেছিলাম কি একটি ফুটব্রিজ অতি শীঘ্র নির্মাণ করা হোক এবং স্টেশনের অপোজিট সাইড একটি প্ল্যাটফর্ম নতুন বানানো হোক, যাতে মানুষের অসুবিধা না হয়। দেখেছেন ট্রেন আসছে, আপনি ব্যাক করে দেখতে পারেন ট্রেন আসতেছে। এই ক্ষেত্রে এখন যে মানুষ ট্রেন ধরতে যাবে তাও একটি ফুটব্রিজ নেই, যাতে এখানকার বাসিন্দাদের বহু কষ্ট হয় এবং যারা ট্রেন ধরবেন তাদেরও কষ্ট হয়। কি মনে হচ্ছে এটা সুসাইড করেছে না একটা অ্যাক্সিডেন্ট? ঘটনা হচ্ছে যে এখানে আমাদের দীর্ঘদিন ধরে কোনো ওভার ব্রিজ নেই। এখন ওভার ব্রিজ না থাকাতে কোনো কারণবশত উনি ডিউটিতে ছিল না, কোনো দোকানে গেছিলো তাড়াহুড়া করে, ওই যখন ট্রেন ঢুকে যায় তখন উনি এখানে পড়ে গেছে, পড়ে যাওয়াতে ওর মৃত্যু হলো। কিন্তু আমাদের এখানে অবশ্যই ওভারব্রিজের দরকার। এর আগে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, ডিএমকে কাঠিয়ারকে দিয়েছি, শিলিগুড়িকে দিয়েছি, স্টেশনও দিয়েছি। তারা বলছে হবে হবে, কবে হবে সেটা আমাদের জানা নেই। কিন্তু ইমিডিয়েটলি আমাদের এখানে ওভারব্রিজ খুব দরকার। এটা হলে আমাদের কিছু বুড়া বৃদ্ধ লোক যাতায়াত করতে পারে না। সামনে একটা আমাদের বাজার, এদিকে আমাদের বাজারে আসতে পারে না কেউ। মহিলাদের খুব অসুবিধা হয়, বাচ্চাদের স্টুডেন্টদের খুব অসুবিধা হয় যাওয়া আসা করতে। এই বলে আর কি বলবো আমি। প্রশাসন কি বলেছে ফ্লাইওভার কত করবে? এখন প্রশাসনের তো এখানে কোনো ভূমিকা নেই, এখানে তো এটা সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাপার। এখন আমাদের যে রাজ্য পুলিশ আছে এখানে, তাদের তো কোনো ভূমিকা নেই। তারা আর কি বলবে, তারা নিজের ডিউটি করছে। আর এখানে তো সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাপার। এখন কাঠিয়ার ডিএম যদি বলে, অর্ডার দেয় তো হবে। তা সবাই বলছে বলে ওভারব্রিজ হবে। এখন ইলেকট্রিকের কাজ চলছে, এই ইলেকট্রিকের বিদ্যুতের দিয়ে ট্রেন চলবে। এরপরে কি করবে সরকার, ওরাই বুঝবে। কিন্তু আমাদের খুব দরকার যে ওভারব্রিজের। আপনার নাম? আমার নাম সুভাষচন্দ্র গণেশ। জায়গাটা কোথায়? এটা অধিকারী বারাসত ভিটা, অধিকারী রেল স্টেশন।